রে ঝিলিয়া, তুই এখানে কি করছিস? আমি তো তোকে সালা বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজছি বে। আমার কলিজা পুরে খাক হয়ে যাচ্ছে আর তুই এখানে মোবাইলে ফটো তুলছিস। চল ঘরে চল। আপনি আবার আমাকে ঝিলিয়া মনে করছেন? আমি তো আপনাকে অনেক বলেছি না, আমি ঝিলিয়া না, আমি শবনম। রে ঝিলিয়া, তুই আমার উপর রাগ করে আছিস কেন সেটা আমি তো জানি। আমি তো তোকে অনেক কষ্ট দিয়েছি রে, এ কানে ধরছি, দরকার হলে সালা নাকে খত দিব, আর কোনোদিন তোকে আমি একটা আঁচও দেব না। ঘরে চল ঝিলিয়া, ঘরে চল, আমাকে তুই মাফ করে দে ঝিলিয়া। আয়, আপনি একটা কাজ করুন। হ্যাঁ, কি কাজ? এইসব ছাইপাশ খাওয়া বাদ দিয়ে একটা সুন্দর হেলদি জীবনযাপন শুরু করা। এটা তুই কি বলছিস রে ঝিলিয়া? যে চোলা খেয়ে তুই জন্ম লিলি তাকে তুই ছাইপাশ বলছিস? ছি ঝিলিয়া ছি, আমি জীবন দিয়া দিতে পারি কিন্তু এই চোলায় যা ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম, আমি আমার জীবন তো তোকেই দিয়ে দিয়েছি। তুই যা বলবি সেভাবে আমি চলবে, আমি সালা পরিশ্রম করে সালা রুপিয়া কামাই করে করবে। হ্যাঁ, সংসার একটা সুখের হবে, অনেক দিন সালা অপেক্ষা করে আছি, আমি বুড়া হয়ে যাচ্ছি, তুই আমাকে দেখিস না, দেখ দাঁড়িতে পাক ধরেছে। আয় ঘরে চলা, আর ঘরে চল, সামনে ফাগুন মাস আছে বে, ফাগুন মাসে তোকে তো আমি বিয়া করব, শিমুল ফুলের মালা দিয়ে তোকে আমি ঘরে তুলবো। আয় আয়। আপনার কথা শুনে মনে হচ্ছে আপনি জিলিয়াকে অনেক ভালোবাসতেন, তাই আপনি তাকে অনেক মিস করছেন। আরে তুই কি ভাবছিস, চল ঘরে চল। ঠিক আছে, আমি আপনার জিলিয়া। কি বলছিস তুই, সত্যি তুই আমার জিলিয়া? আরে বাবা, হ্যাঁ আমি আপনার জিলিয়া। তবে আপনি আমার একটা কথা শুনবেন? কি কথা বল, তোর জন্য তো আমি আমার জীবন দিয়ে দিতে পারি, তুই কি করতে হবে বল। না না, জীবন দিতে হবে না, শুধু আমি যা যা বলবো তা তা শুনতে হবে। আমাদের যখন আবার নেক্সট টাইম দেখা হবে, যা যা বলবো অক্ষরে অক্ষরে শুনতে হবে। আরে শালা, আমার জীবন তো তোর কাছে রে, আমি তো শুনেছি, দেখ যেটা নিয়ে সব সময় থেকে ফেলে দিয়েছি, আমি তোর সব কথা শুনবো ঝিলিয়া, মনে থাকে যেন। আরে তুই তো আমার ঝিলিয়া রে। হাসিব, আমি তো আমার ঝিলিয়াকে পেয়ে গেছি রে, আমি তো আমার ঝিলিয়াকে পেয়ে গেছি। বিশ্বাস কর, আমি আর জীবনে কোনোদিন চোলায় হাতই দিব না, হাত দিয়েছি কিন্তু বিশ্বাস কর আমি চোলায় কোনোদিন খাবেও না। হাসিব, চোলাই খাবে খোলাই বলেছি তো, কি হয়েছে? চোলাই তো আমি খেতেই পারি, কারণ ঝিলিয়া তো আমার হয়েছে নাকি? ঠিক ঠিক। আরে ঝিলিয়া তেরা বাবুয়া হে দিওয়ানা, হায় রাম পড়িও কাহে জমানা।